আসসালামু আলাইকুম। তো আরও একটা এমপ্লিফায়ার তৈরি করলাম 4 ট্রানজিস্টর দিয়ে। এটা তৈরি করলাম শিবগঞ্জ থেকে শাহিন ভাইয়ের জন্য। তো আমার নাম। তো এটা তৈরি করলাম 4 ট্রানজিস্টর দিয়ে, তৈরি করা ট্রান্সফর্মার দিয়ে, আমার নিজের হাতে তৈরি করা ট্রান্সফর্মার দিয়ে, এবং এখানে 4 ট্রানজিস্টর দিয়ে, এবং এখানে ট্রানজিস্টর যে বোর্ডটা দিছি সেটা খুবই ভালো বোর্ড, একটা নতুন আসছে। এটা দেখেন মেড ইন ইন্ডিয়া পিসিবি। এটা এই পিসিবিটা ইন্ডিয়া থেকে করা হচ্ছে। খুবই সুন্দর একটা সার্কিট বোর্ড। আর এখানে 4টা ক্যাপাসিটার দিয়ে ফিল্টারিং করে দিলাম পাইসনের 10,000 ইউপের 100 ভোল্ট। আর সেটার রেটটা বলে দেবো, ভিডিও লাস্টে রেটটা বলে দেবো। এবং যারা নেবে দেশের সব জায়গায় দেওয়া যাবে, সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা অর্ডার করে নিতে পারবেন। তো আপনাদের এমপ্লিফায়ার অর্ডার করার নিয়ম, প্রথমে 1000 টাকা দিয়ে আপনারা বিকাশে 1000 টাকা দিয়ে অর্ডার করবেন। আপনারা যেভাবে চাইবেন আমি সেভাবে তৈরি করে দেবো এবং সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। তো যারা নেবেন অর্ডার করবেন। আর অবশ্যই সেট একটু বাজিয়ে দেখাবো আপনাদেরকে, সেটের সাউন্ড কোয়ালিটি কীরকম আছে সেটাও দেখিয়ে দেবো। তো এটা ট্রান্সফর্মার যেটা দেওয়া আছে, এটা আপনার আমি একটু বেশি করে বের করছি, 35-এর জায়গাতে আমি 37 ভোল্ট বের করছি, কারণ যাতে একটু সাউন্ড কোয়ালিটি ভালো হয়। আমি যেহেতু ভালো ট্রানজিস্টর লাগাচ্ছি, ট্রানজিস্টর গরম হবে না সেই হিসাব করে লাগাচ্ছি। এখানে ছোট একটা ট্রান্সফর্মার দিয়েছি 3000 মিলিঅ্যাম্পিয়ার 12 ভোল্ট ট্রান্সফর্মার। আর এখানে 4-5 ভলিউমে বেস্টন বোর্ড, আমি যেটা ব্যবহার করি সে বেস্টন বোর্ড। খুব সুন্দর আগের মধ্যে গেট আপ দেখেন। তো কথা না বাড়ি একটু আপনাদেরকে প্লে করে শুনে দিই, আসলে সেটা হাম আছে কিনা সেটা দেখে দিই। তো দেখেন আমি সেটা লাইন দিই। সেট প্লে করে দিলাম। দেখেন সেটার স্পিডে ফ্যান করতেছে, শুধু ফ্যানের সাউন্ডটাই পাবেন। আর সেটা কোনো হাম পাবেন না। আমি যদি দেখাই, দেখেন সেটা কোনো হাম পাবেন না, একদম হাম পাবেন না। তো আমি ইউএসবি অন করে দিলাম। তো আসলে ব্লুটুথ ধরে গেছে, সমস্যা নাই। DJ Rofi. গান আসলে বাজানো যাবে না, কপিরাইট করবে। তো দেখলেন আসলে সেটার সাউন্ড কোয়ালিটি, এগুলো খুবই সুন্দর সাউন্ড হয়। এই সেটটা নিচ্ছে আমি 5000 টাকা। যারা নেবেন অর্ডার করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে নেওয়া যাবে, সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিন। যারা কোনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় সাবস্ক্রাইব করেন। তো ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।